डियर स्टूडेंट्स वेलकम टू एमसीक्यू जोन। आज के आमरा कोषे देखी दुईयेर नवम श्रेणी सूचक नियमावली बा लज अफ इंडिसेसर एखाने पाँच छय सात एवं आठेर दागेर गणितगुलो आमरा कोषब ए पाठे। चलो देरी ना करे शुरू करा जाक। पाँचेर दागेर कोश्चेन आछे एक्स प्लस जेड इक्ुअल टू टू आई एवं बी स्क्वायर इक्ुअल टू ए सी होले देखा जे ए टू दि पावर वाई माइनस जेड इंटू बी टू दि पावर जेड माइनस एक्स इंटू सी टू दि पावर एक्स माइनस वाई इक्ुअल टू वन होबे। ताहले एखाने कि देवा आछे देखो एखाने कि देवा आछे जे एक्स प्लस जेड इक्ुअल टू टू आई देवा आछे। ताहले एखाने कि देवा आछे एक्स प्लस जेड इक्ुअल टू टू वाई देवा आछे। एक्स प्लस जेड इक्ुअल टू टू वाई देवा आछे। लिखते पारि एक्स प्लस जेड टू वाई जगह लिखते पारि वाई प्लस वाई लिखते पारि। ठीक आछे टू वाई माने वाई प्लस वाई। एबार आमरा वाईटाके एदिके निये आसते पारि आमरा तार एक्स माइनस वाई इक्ुअल टू वाईटा एदिके एलो ताहले माइनस वाई। एबार एखाने वाई तो अलरेडी एकटा छिलो ताहले जेडटा जदि ओदिके जाय ताहले कत हबे माइनस जेड। तहले एक्स माइनस वाई समान कत हलो वाई माइनस जेड हलो। ठीक है एक्स माइनस वाई समान वाई माइनस जेड हलो। एबार आमरा लिखब बाम पक्ष लिखब बाम पक्ष समान कि आछे ए टू दि पावर वाई माइनस जेड इंटू बी टू दि पावर जेड माइनस एक्स इंटू सी टू दि पावर एक्स माइनस वाई। এবার এখানে y মাইনাস জেড আছে y মাইনাস জেড সমান কি আমরা আগে পেয়েছি y মাইনাস জেড সমান x মাইনাস y। তাহলে y মাইনাস জেড এর পরিবর্তে x মাইনাস y লিখতে পারি তাহলে a টু দি পাওয়ার x মাইনাস y y মাইনাস জেড এর জায়গায় x মাইনাস y লিখলাম ইনটু b টু দি পাওয়ার z মাইনাস x ইনটু c টু দি পাওয়ার x মাইনাস y। এবার আমরা পাশাপাশি a এবং c কে পাশাপাশি নিয়ে এলাম তাহলে a টু দি পাওয়ার x মাইনাস y इंटू सी टू दि पावर एक्स माइनस वाई इंटू बी टू दि पावर जेड माइनस एक्स कर लबार देखो एर पावर हे एक्स वाई और सी एर पावर एक्स वाई तेल कमन ए सी लिखते परि ए सी टू दि पावर एक्स माइनस वाई लिखते परि ए सी पावर एक्स माइनस वाई लिखते परि इंटू बी टू दि पावर जेड माइनस एक्स लिखते परि। एबार आगे पे देवा आछे देखो प्रदत्त देवा आछे जे बी स्क्वायर समान ए सी बी स्क्वायर समान ए सी बोले देवा जेहेतु एखाने बी स्क्वायर समान ए सी बी स्क्वायर समान ए सी बी स्क्वायर समान जो ए सी देवा ए सी जगह आमरा कि लिखते पारि बी स्क्वायर ताहले बी स्क्वायर हे ए सी जगह लिखलाम होल टू दि पावर एक्स माइनस वाई इंटू बी टू दि पावर जेड माइनस एक्स जेड माइनस एक्स। তাহলে এখানে কি হচ্ছে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যাবে সূচকের নিয়ম অনুযায়ী এক্স টু দি পাওয়ার এম কোন নিয়ম অনুযায়ী এক্স টু দি পাওয়ার এম হোল টু দি পাওয়ার এন সমান এক্স টু দি পাওয়ার এম গুণ এন। তাহলে বি টু দি পাওয়ার কত হবে টু এক্স মাইনাস টু ওয়াই হবে ইন্টু বি টু দি পাওয়ার জেড মাইনাস এক্স হবে। এবার দেখো সূচকে যেহেতু গুণ আছে সূচকের গুণ থাকলে পাওয়ারগুলোতে যোগ হয়ে যায় অর্থাৎ এইটা পাওয়ার এবং এই পাওয়ার দুটো যোগ হয়ে যাবে তাহলে কত হবে বি টু দি পাওয়ার टू एक्स माइनस टू वाई प्लस जेड माइनस एक्स है। ताहले बी टू दि पावर टू एक्स थेके एक्स वियोग करले कत है टू एक्स माइनस एक्स कत है एक्स है ताहले एक्स माइनस टू वाई प्लस जेड है। आबार देखो बी टू दि पावर आमरा एक्स आर जेड के पाशापाशी लिखलाम एक्स प्लस जेड माइनस टू वाई। एबार आमरा आगे पेयेछि देखो एखाने आगे शर्ते कि देवा छिलो एक्स प्लस जेड इक्ुअल टू वाई তাহলে এক্স প্লাস জেডের জায়গায় টু আই বসাবো যেহেতু দেখো যেহেতু এক্স প্লাস জেড ইকুয়াল টু টু ওয়াই তাহলে আমরা এক্স প্লাস ওয়াই জেডের জায়গায় টু আই বসবো তাহলে বি টু দি পাওয়ার টু ওয়াই মাইনাস টু ওয়াই ইকুয়াল টু টু আই থেকে টু আই বিয়োগ করলে কত হয় জিরো হয় তাহলে বি টু দি পাওয়ার জিরো তাহলে বি টু দি পাওয়ার জিরো কত হয় ওয়ান হয়। एक्स टू दि पावर जिरो जो संख्यार पावर जो जिरो है तेल संख्या जिरो तेल इक्ुअल टू वन हलो इक्ुअल टू डान पक्ष
প্রমাণিত। এবার ছয়ের দেখার কোশ্চেন কি আছে, এ ইকুয়াল টু এক্স ওয়াই টু দি পাওয়ার পি মাইনাস ওয়ান, বি ইকুয়াল টু এক্স ওয়াই টু দি পাওয়ার কিউ মাইনাস ওয়ান এবং সি ইকুয়াল টু এক্স ওয়াই টু দি পাওয়ার আর মাইনাস ওয়ান হলে দেখাইছে এ টু দি পাওয়ার কিউ মাইনাস আর, বি টু দি পাওয়ার আর মাইনাস পি, সি টু দি পাওয়ার পি মাইনাস কিউ ইকুয়াল টু ওয়ান হবে। তাহলে এখানে কী কী দেওয়া আছে দেখো, এখানে দেওয়া আছে যে এ বি এবং সি এর মান দেওয়া আছে, বাম পক্ষ কী দেওয়া আছে এ টু দি পাওয়ার কিউ মাইনাস আর, বি টু দি পাওয়ার আর মাইনাস পি এবং সি টু দি পাওয়ার পি মাইনাস কিউ। তাহলে আমরা প্রথমে কী করব, এ এর মান বসিয়ে দেবো, এ সমান কী দেওয়া আছে এক্স ওয়াই পি মাইনাস ওয়ান পাওয়ার পি মাইনাস ওয়ান, তাহলে এ এর জায়গায় বসাবো এক্স ওয়াই টু দি পাওয়ার পি মাইনাস ওয়ান হোল টু দি পাওয়ার কিউ মাইনাস আর, যেহেতু এ টু দি পাওয়ার কিউ মাইনাস আর আছে, ইন্টু বি কত আছে, বি এর মান এক্স ওয়াই এক্স ওয়াই কিউ মাইনাস ওয়ান হোল টু দি পাওয়ার আর মাইনাস পি, ইন্টু সি এর মান কত দেওয়া আছে এক্স ওয়াই আর মাইনাস ওয়ান হোল টু দি পাওয়ার আর হোল টু দি পাওয়ার পি মাইনাস কিউ আছে। যেহেতু এখানে হোল পাওয়ার আছে তাহলে কী হবে, এখানে এক্সের পাওয়ার কত আছে ওয়ান আছে, তাহলে এখানে কী হয় এই পাওয়ার এবং এই পাওয়ার দুটো গুণ হয়, যেহেতু কোন সূত্র অনুসারে যে এক্স টু দি পাওয়ার এম হোল টু দি পাওয়ার এন সমান এক্স টু দি পাওয়ার এম গুণ এন হয়, সুতরাং এই রুলটা অ্যাপ্লাই করলে কী হবে এক্স টু দি পাওয়ার ওয়ান গুণ কিউ মাইনাস আর কত হবে কিউ মাইনাস আর হবে, ওয়ান গুণ কিউ মাইনাস আর কত হবে কিউ মাইনাস আর, ইন্টু ওয়াই টু দি পাওয়ার কত হবে পি মাইনাস ওয়ান ইন্টু কিউ মাইনাস আর গুণ হবে, তাহলে ওয়াই টু দি পাওয়ার পি মাইনাস ওয়ান গুণ কিউ মাইনাস আর, ইন্টু এখানে কী আছে এক্সের পাওয়ার কত আছে ওয়ান আছে, তাহলে এটাও গুণ হয়ে যাবে, তাহলে এক্স টু দি পাওয়ার কত হবে আর মাইনাস পি ইন্টু ওয়াই টু দি পাওয়ার কত হবে কিউ মাইনাস ওয়ান ইন্টু আর মাইনাস পি, পরেরটা তো সেম রুল হবে, তাহলে এক্সের পাওয়ার ওয়ান আছে তাহলে এক্স টু দি পাওয়ার কত হবে পি মাইনাস কিউ ইন্টু ওয়াই টু দি পাওয়ার আর মাইনাস ওয়ান পি মাইনাস কিউ। এবার দেখো সমস্ত এক্সগুলোকে আমরা একসঙ্গে নিয়ে যাচ্ছি, তাহলে এক্স টু দি পাওয়ার কত হবে কিউ মাইনাস আর ইন্টু এক্স টু দি পাওয়ার আর মাইনাস পি ইন্টু এক্স টু দি পাওয়ার পি মাইনাস কিউ নিলাম, এখানে ওয়াই টু দি পাওয়ার কত আছে পি মাইনাস ওয়ান ইন্টু কিউ মাইনাস আর, পি মাইনাস ওয়ান এবং কিউ মাইনাস আরকে গুণ করছি, তাহলে পি ইন্টু কিউ কত হচ্ছে পি কিউ, পি ইন্টু মাইনাস আর কত হবে মাইনাস পি আর, মাইনাস ওয়ান ইন্টু কিউ কত হবে মাইনাস কিউ, মাইনাস ওয়ান ইন্টু আর প্লাস আর। এবার সেকেন্ড ওয়াইয়ের দেখো ওয়াইয়ের পাওয়ার কী আছে কিউ মাইনাস ওয়ান ইন্টু আর মাইনাস পি, তাহলে কিউ টু দি পাওয়ার কত হবে ওয়াই টু দি পাওয়ার কিউ ইন্টু আর কিউ আর, কিউ ইন্টু মাইনাস পি মাইনাস পি কিউ, মাইনাস ওয়ান ইন্টু আর মাইনাস ওয়ান ইন্টু পি প্লাস পি, ইন্টু ওয়াইয়ের পার কত আছে এখানে আলাদা করে নিচ্ছি, ইন্টু ওয়াইয়ের পার কত আছে আর মাইনাস ওয়ান ইন্টু পি মাইনাস ওয়ান, তাহলে আর ইন্টু পি কত হবে পি আর, আর ইন্টু মাইনাস কিউ মাইনাস কিউ আর, মাইনাস ওয়ান ইন্টু পি মাইনাস পি মাইনাস ওয়ান ইন্টু মাইনাস কিউ প্লাস কিউ। এবার দেখো আমরা সূচকের নিয়ম অনুযায়ী কি জানি যে সূচকের গুণ থাকলে কী হয় পাওয়ারগুলোতে যোগ হয়, তাহলে এখানে এর পাওয়ার কত আছে এক্সের পাওয়ার কিউ মাইনাস ওয়ার, এখানে এক্সের পাওয়ার আর মাইনাস পি এবং এখানে এক্সের পাওয়ার পি মাইনাস কিউ, সমস্ত সবগুলো যোগ হয়ে যাবে কোন সূত্র অনুসারে, যেহেতু এক্স টু দি পাওয়ার এম গুণ এক্স টু দি পাওয়ার এন ইকুয়াল টু এক্স টু দি পাওয়ার এম প্লাস ওয়ান হয়, তাহলে সেই সূত্র অনুসারে কী হবে এক্স টু দি পাওয়ার কিউ মাইনাস আর এর পাওয়ার আর মাইনাস পি যোগ প্লাস পি মাইনাস কিউ হবে, এবং ওয়াই এর সমস্ত পাওয়ারগুলো কী হবে যোগ হয়ে যাবে একই নিয়ম অনুযায়ী, যেহেতু ওয়াই গুণ আছে সবগুলো, তাহলে ওয়াই এর পাওয়ার কত হবে ওয়াই ইকুয়াল টু পি কিউ মাইনাস পি আর মাইনাস কিউ প্লাস আর, এটা হচ্ছে ওয়াই এই ওয়াইয়ের পার হলো। এবার সেকেন্ড ওয়াইয়ের পার যোগ করব প্লাস কিউ আর মাইনাস পি কিউ
माइनस आर प्लस पी एवं थार्ड वाई जेटा आछे वाईर पावर की आछे पी आर जो करब प्लस पी आर माइनस किऊ आर माइनस पी प्लस किऊ। एबार एखाने एक्सर पावर देखो आमरा एक्सर पावर देखो प्लस किऊ माइनस किऊ जिरो हो गेलो माइनस आर प्लस आर जिरो माइनस पी प्लस पी जिरो। एखाने देखो वाईर पावर प्लस पी किऊ आछे माइनस पी किऊ जिरो माइनस पी आर जिरो माइनस किऊ प्लस किऊ कोथाय आछे देखो प्लस किऊ जिरो प्लस आर माइनस आर जिरो प्लस किऊ आर जिरो प्लस पी माइनस पी जिरो। ताहले कि देखते पाच्छी एक्स टू दि पावार कत हलो एखाने एक्सर पावर कत जिरो एसेछे एवं वाईर पावर कत एसेछे जिरो ताहले इक्वल टू कत हलो एक्स टू दि पावार जिरो माने कत वन है एवं वाई टू दि पावार जिरो माने कत है वन है सुतरां कत हबे वन इंटू वन वन ताहले वन हच्छे डान पक्ष वन कत देवा छिलो इक्वल टू ताहले डान पक्ष प्रमाणित। এবার সাতের দাগের কোশ্চেন কী আছে এক্স টু দি পার ওয়ান বাই এ ইকুয়াল টু ওয়াই টু দি পার ওয়ান বাই বি ইকুয়াল টু জেড টু দি পার ওয়ান বাই সি এবং এক্স ওয়াই জেড ইকুয়াল টু ওয়ান হলে দেখাই যে এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু জিরো। তাহলে এখানে কী দেওয়া আছে যে এক্স টু দি পার ওয়ান বাই এ সমান ওয়াই টু দি পার ওয়ান বাই সমান জেড টু দি পার ওয়ান বাই সি ইকুয়াল টু আমরা ধরলাম কে কে হচ্ছে একটা ধ্রুবক কে ধরলাম তাহলে আমরা অতএব লিখতে পারি যে এক্স টু দি পাওয়ার ওয়ান বাই এ সমান কে বা এক্স কত হবে দেখো এখানে এক্সের পাওয়ার আছে ওয়ান বাই এ তাহলে এক্সের পাওয়ারটা যদি এদিকে যায় তখন কী হবে উল্টো হয়ে যাবে ওয়ান বাই এ আছে শুধু এ হবে তাহলে এক্স সমান কী হবে কে টু দি পাওয়ার এ হলো এক্স সমান কে টু দি পাওয়ার এ হলো। নেক্সট কী হবে দেখি যে অতএব ওয়াই টু দি পাওয়ার ওয়ান বাই বি সমান কে ধরলাম তাহলে ওয়াই সমান কী হবে কে টু দি পাওয়ার বি হবে এখানেও সেম হবে ওয়ান বাই বি আছে পাওয়ারটা এদিকে এলে কত হবে শুধু বি হয়ে যাবে তাহলে ওয়াই ইকুয়াল টু কী হলো কে টু দি পাওয়ার বি এবং জেড টু দি পাওয়ার ওয়ান বাই সি ইকুয়াল টু কে ধরলাম তাহলে জেড কত হবে কে টু দি পাওয়ার সি হবে। এবার দেওয়া আছে যে এক্স ওয়াই জেড দেওয়া আছে যে দেওয়া আছে এক্স ওয়াই জেড ইকুয়াল টু ওয়ান দেওয়া আছে তাহলে এক্সের জায়গায় এক্সের মানটা বসাবো এক্স সমান কি কে টু দি পাওয়ার এ আছে তাহলে এক্সের জায়গায় কে টু দি পাওয়ার এ গুণ ওয়াই কত কে টু দি পাওয়ার বি আছে গুণ জেড কত আছে কে টু দি পাওয়ার সি আছে কে টু দি পাওয়ার সি বসালাম ইকুয়াল টু ওয়ান আছে তাহলে এবার হচ্ছে সূচকের গুণ হচ্ছে সূচকের গুণ থাকলে কি হয় আমরা জানি যে সূচকের গুণ থাকলে পাওয়ারগুলোতে যেটা আছে পাওয়ার যে সমস্ত সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো যোগ হয় সুতরাং কী হবে কে টু দি পাওয়ার এ প্লাস বি প্লাস সি পাওয়ারগুলো যোগ হয়ে গেল ইকুয়াল টু ওয়ান হলো। বা আমরা লিখতে পারি কে টু দি পাওয়ার এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু ওয়ানের জায়গায় লিখতে পারি কে টু দি পাওয়ার জিরো আমরা জানি কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো হয় তাহলে তার মান ওয়ান হয় অতএব কে টু দি পাওয়ার জিরো ইকুয়াল টু ওয়ান। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু সুতরাং এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু জিরো হবে এর পাওয়ার যা হবে আর এর পাওয়ারটা সেম হবে তাহলে এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু জিরো হলো। তাহলে এটা আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল যে এ প্লাস বি প্লাস সি ইকুয়াল টু জিরো এটা প্রমাণিত হলো। এবার আটের দাগের কোশ্চেন কী আছে এ টু দি পাওয়ার এক্স ইকুয়াল টু বি টু দি পাওয়ার ওয়াই ইকুয়াল টু সি টু দি পাওয়ার জেড এবং এ বি সি ইকুয়াল টু ওয়ান হলে দেখায় যে এক্স ওয়াই প্লাস ওয়াই জেড প্লাস জেড এক্স ইকুয়াল টু জিরো আছে। তাহলে কী দেওয়া আছে আমাদের যে এ টু দি পাওয়ার এক্স সমান বি টু দি পাওয়ার ওয়াই সমান সি টু দি পাওয়ার জেড দেওয়া আছে এখানেও ধরবো ইকুয়াল টু আমরা কে ধরতে পারি ধরি যে এ টু দি পাওয়ার এক্স সমান বি টু দি পাওয়ার ওয়াই সমান সি টু দি পাওয়ার জেড ইকুয়াল টু কে ধরি তাহলে অতএব আমরা লিখতে পারি যে এ টু দি পাওয়ার এক্স সমান কে হয় যেহেটু এ টু দি পাওয়ার এক্স সমান বি টু দি পাওয়ার ওয়াই সমান সি টু দি পাওয়ার জেড ইকুয়াল টু কে আছে তাহলে আমরা লিখতে পারি এ টু দি পাওয়ার এক্স সমান কে তাহলে এ সমান কত হবে
অতএব এ সমান কত হবে, এখানে এ টু দি পাওয়ার এক্স সমান কে আছে, তাহলে পাওয়ারটা যদি এদিকে নিয়ে আসি তাহলে কী হবে, এখানে এক্স আছে, এদিকে এলে ওয়ান বাই এক্স হবে, তাহলে এ ইকুয়াল টু কত হবে, পাওয়ার ওয়ান বাই এক্স, এ ইকুয়াল টু কত হলো, কে টু দি পাওয়ার ওয়ান বাই এ হবে। পরেরটাতে দেখবো, অতএব বি টু দি পাওয়ার ওয়াই সমান কী হবে, কে হলো, তাহলে বি কত হবে, অতএব বি কত হবে, কে টু দি পাওয়ার এখানে ওয়াই আছে, এদিকে এলে কী হবে, পাওয়ারটা ওয়ান বাই ওয়াই হয়ে যাবে। তারপরে দেখো, অতএব সি টু দি পাওয়ার জেড ইকুয়াল টু কী আছে, কে হবে, তাহলে সি কত হবে, কে টু দি পাওয়ার ওয়ান বাই জেড হবে। এবার দেওয়া আছে এবিসি, দেওয়া আছে যে ওয়ান দেওয়া আছে এবিসি, তাহলে আমরা লিখতে পারি যে এ বি সি ইকুয়াল টু ওয়ান। এবার এর জায়গায় এর মান বসাবো, তাহলে এ ইকুয়াল টু কত আছে, কে টু দি পাওয়ার ওয়ান বাই এ আছে, তাহলে এর জায়গায় বসালাম কে টু দি পাওয়ার ওয়ান বাই এ, ইন্টু বি এর জায়গায় কে টু দি পাওয়ার ওয়ান বাই ওয়াই, কে টু দি পাওয়ার ওয়ান বাই ওয়াই, ইন্টু সি এর জায়গায় কে টু দি পাওয়ার ওয়ান বাই জেড ইকুয়াল টু ওয়ান হলো। এবার আমরা জানি যে সূচকের গুণ হচ্ছে, সূচকের গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, তাহলে সুতরাং কী হবে, পাওয়ারগুলো আছে যোগ হয়ে যাবে ওয়ান বাই এ প্লাস কে টু দি পাওয়ার ওয়ান বাই ওয়াই। এখানে কি ওয়ান বাই ওয়াই, এখানে আছে এক্স হবে, এখানে সরি কে টু দি পাওয়ার ওয়ান বাই এক্স হবে এখানে, তাহলে এক্স প্লাস ওয়ান বাই জেড ইকুয়াল টু ওয়ান হবে। তাহলে এবার আমরা দেখতে পারি কে টু দি পাওয়ার, এবার লসাগু করবো আমরা, তাহলে লসাগু কত হবে, এক্স ওয়াই জেড লসাগু হবে, ওয়ান বাই এক্স প্লাস ওয়ান বাই ওয়াই প্লাস ওয়ান বাই জেডের লসাগু কত হবে, এক্স ওয়াই জেড লসাগু হবে। এবার এক্স ওয়াই জেডকে দিয়ে এক্স দিয়ে ভাগ করলে কত থাকবে, এক্স দিয়ে এক্স ওয়াই জেডকে ভাগ করলে কত হবে, ওয়াই জেড পড়ে থাকবে প্লাস, এবার এক্স ওয়াই জেডকে ওয়াই দিয়ে ভাগ করবো, ওয়াই দিয়ে ভাগ করলে কত পড়ে থাকে, এক্স জেড পড়ে থাকে। তারপরে আমরা এক্স ওয়াই জেডকে জেড দিয়ে ভাগ করবো, জেড দিয়ে ভাগ করলে কত পড়ে থাকে, এক্স ওয়াই পড়ে থাকে, ইকুয়াল টু ওয়ান হলো। বা কে টু দি পাওয়ার ওয়াই জেড প্লাস এক্স জেড প্লাস এক্স ওয়াই বাই এক্স ওয়াই জেড ইকুয়াল টু ওয়ানের জায়গায় আমরা লিখতে পারি কে টু দি পাওয়ার জিরো লিখতে পারি, কারণ আমরা জানি যে কে টু দি পাওয়ার জিরো বা যে কোনো সংখ্যার পাওয়ার জিরো থাকলে তার মান কত, এক হয়, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, দেখো কি আছে, এখান থেকে আমরা লিখতে পারি, অতএব এক্স ওয়াই প্লাস ওয়াই জেড প্লাস জেড এক্স বাই এক্স ওয়াই জেড ইকুয়াল টু জিরো হবে, কারণ এখানে দেখো পাওয়ার দুটো সমান হবে, এখানে কে এর পাওয়ার যা আছে এবং এখানে কে এর পাওয়ার দুটো সমান হবে, তাহলে ইকুয়াল টু জিরো হলে, তাহলে এখানে কোনাকুনি গুণ করে দিলে কত হবে, এক্স ওয়াই জেড এক্স ওয়াই প্লাস ওয়াই জেড প্লাস জেড এক্স ইকুয়াল টু জিরো, এইটাই আমাদের প্রমাণ করতে দেওয়া ছিল, সুতরাং এটা প্রমাণিত হলো।